501 স্ট্রেঞ্জারের এটা আজকে আমরা সার্ভিসিং করছি। দেখে নিন, সব কিছু খুলে দিয়েছি মেশিনের, এ টু জেড সমস্ত মাল খোলা হয়ে গেছে। এটা সার্ভিসিং হবে। ये ढकना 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 ये मशीन है 16 साल का मशीन है। नहीं नहीं, কত সালের মেশিন এটা? 6 সাল, 2006 এর মেশিন। এটা স্ট্রেঞ্জারের 2006 এর মেশিন। এই মেশিনটা আজ আমাদের সমস্ত কিছু খোলা হয়েছে। এই দেখতে পাচ্ছেন সব কিছু খোলা হয়েছে সব। এই মেশিনটা আজকে আমরা সার্ভিসিং করছি, তা আপনারা দেখবেন, দেখার পর জানাবেন কমেন্টে কেমন হয়েছে। এইভাবে মেশিন খুলতে হয়, খুলে সার্ভিসিং করতে হয়। কি অবস্থা দেখুন মেশিনটার, মেশিনটা কি অবস্থা দেখুন, কিছুই নাই, কিচ্ছু নাই, সব এখানে পার্টস। এই দেখতে পাচ্ছেন প্লেট, ঠিক আছে।